আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে দেখাবো HP 15s DU1XXX ল্যাপটপের র্যাম রিপ্লেস। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে, সাথে থাকবেন। আমরা প্রথমে স্ক্রুগুলো খুলে নিব। এই দুই কোণায় দুইটি স্ক্রু আছে। আর এই যে এই রাবারের যে প্রোটেক্টর আছে, এইখানে একটি আছে, আর এইখানে এটা আমরা তুলব। এখানে মোট 4টি আছে, এই 4টি আমি রিমুভ করব। স্ক্রু খোলা শেষ। এখন আমি ল্যাপটপটি এভাবে নেব। কাঁচের গ্লাসের উপরে কাজ করছে জন্য একটু সমস্যা হবে, তারপরও দেখাচ্ছি। এই যে এই পার্টটা আমরা এভাবে খুলে নিব। কোনো রাবারের রিমুভার হলে ভালো হয়। আমরা রাবারের একটা রিমুভার নিয়েছি। কাঁচের গ্লাসের উপরে কাজ করছে জন্য একটু সমস্যা হচ্ছে, স্লিপ করছে। তো এইভাবে 4-5টাতে প্রেস করবেন এই রিমুভার দিয়ে। প্লাস্টিকের রিমুভার এই জন্য ব্যবহার করবেন, এতে করে ল্যাপটপে স্ক্র্যাচ পড়ে না, কোনো জায়গায় সেভাবে দাগ পড়ে না। এই জন্য আপনারা প্লাস্টিকের রিমুভারই ব্যবহার করবেন। চার পাঁচটা খোলা হয়ে গেছে। এখন আমার এটা কভার অটো উঠে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন, আমরা চাইলে এখান থেকে সব কিছুই রিপ্লেস করতে পারবো। র্যাম, হার্ড ডিস্ক, ব্যাটারি, কুলিং ফ্যান, সব কিছুই। এইটা র্যাম, যদি র্যাম নষ্ট হয় তাহলে রিপ্লেস করবেন, আর যদি আপগ্রেড করতে চান তাহলে এখানে একটা স্লট আছে। তো আমি খুলে দেখাবো। 2-5টা এভাবে যদি সরিয়ে দেওয়া হয় তাহলে এটা অটো উঠে আসবে, সেখান থেকে আপনারা খুলতে পারবেন। র্যাম আপগ্রেড করতে চাইলে 4GB বা 8GB তাহলে এখানে করতে পারবেন। তো আমি জাস্ট দেখালাম কিভাবে খুলতে হয় এবং লাগাতে হয়। মূলত আমরা র্যাম রিপ্লেস করব তখনই যখন দেখব যে লাইট ব্লিঙ্কিং করছে কিন্তু ল্যাপটপ অন হচ্ছে না, অর্থাৎ র্যাম প্রবলেম হলে এমনটা হয়। এরকম যদি হয় সেই ক্ষেত্রে আমরা র্যাম পরিবর্তন করব। আর আপগ্রেডের জন্য হলে আমরা আরেকটা র্যাম লাগিয়ে আপগ্রেড করতে পারবো। এগুলো একটু চাপ দিয়ে লাগিয়ে নিব। ওকে, এখন স্ক্রু লাগিয়ে নিব। স্ক্রু লাগানো শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।